Hey guys, assalamu alaikum. This is Maria from Nahar's blog, and this is Aki, and this is Nisa, আমাদের ছোট নাহার। সবাইকে হাই দাও, হাই দাও। বলে সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? বলে আমাদের সময়টা অনেক বোরিং যাচ্ছে লকডাউনের মধ্যে। আমাদের সময়টা লকডাউনে অনেক বোরিং যাচ্ছে। তো গাইজ আজকে আমরা চলে আসলাম নতুন কিছু নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো চলুন শুরু করি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন আজকে আমরা কি নিয়ে এসেছি। ফুচকা চ্যালেঞ্জ সবারই হয়তো দেখে লুপ লাগতে পারে, সবার হয়তো অনেক লুপ লাগতে পারে আজকে আমাদের এগুলো দেখে। আর এগুলো আমি আজকে সব নিজের হাতে একা বানিয়েছি। এগুলা বানানোর পিছনে কিছু কাহিনীও আছে। লবণ আনতে এক কাহিনী হয়েছে, এগুলো বানাইতে আরেক কাহিনী হয়েছে। তারপর ফ্রিজ খুলে দেখি সস সালাদ কিছুই নেই। তারপরে আর কি কি বাকি আছে? প্লেটগুলো আনতে না, প্লেটও বাইট করছি, গোছানো ছিল অন্য জায়গায়। 2000 years later. তো এখন আজকে আমরা দুই বোন মিলে একটা চ্যালেঞ্জ করব। গাইজ আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব, সেটা তো আগেই বললাম। আর আশেপাশের সাউন্ডে যদি কোথাও কোনো রকম প্রবলেম থাকে, আমাদের কথা শুনতে আপনাদের প্রবলেম হয়, তাহলে মাইন্ড করবেন না আপনারা। আর ফুচকা নিয়েছি এখানে, এগুলোর কি করে, এগুলো হচ্ছে ফুচকার ভিতরে যে আমরা মশলাগুলো দেই ওগুলো। এখানে টক, আর এখানে আমরা দুই বোন মিলে চ্যালেঞ্জ করব, যে আগে শেষ করতে পারে। এখানে 20টা করে আছে। আমার অলরেডি পানি এসে পড়েছে, সেটা তো ঠিক আছে, খাওয়ার পরে বোঝা যাবে কালকে সকালবেলা। আমার অলরেডি এগুলো বানানোর আগে আচ্ছা, আমরা এখন এখানে টাইমার সেট করে দিব, যে আগে শেষ করবে সে এটা স্টপ করবে। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ফার্স্টে আমি টাইমারটা সেট করে নিই। ওয়েট, এই যে দেখেন এখানে 0 দেওয়া আছে। স্টার্ট দিলাম, টাইমার শুরু হয়ে গেছে। শুরু করি। আমি আমাদের বাড়ির দাও। ও মা,
দুটোটা কামছো আমার ডিমটা প্লিজ আমার ফেরত ডিম রাখোস ও মা কাঁচামরিচ খাও খাও টক খাচ্ছে শুধু ও মা কি হয়েছে মিমি? কি হয়েছে মিমি? মিমি কি হয়েছে? যা, পানি খাও, পানি খাও। একটু এনে দাও আমি খাবো। জাগা সেটা একটা দিছস একটু তো নিচে একটা দিছস তুমি একটা নিয়ে না হ্যাঁ? দুইজন তো আমার দিতে পারতাছো। যাও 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 এই খাস না খাস না খাস না মুখ শেষ দুইটা নিসারে মাইরা তুমি তো জিতবাই হ্যাঁ এই তুই একটা নিসারটা দিছস ওটা তো বলছি তুমি দিছো তো আমার তো কিছু করছ না আরে আমি দিয়ে দাও রে। যাও। ভাই আমার ডিম কই ও কে হারলো যাও যাও আমি উইনার আর এখানে এই যে দেখতে পাচ্ছেন কি এগুলা ও কিন্তু একটু ঝাল খাইতে পারে না সেই জন্য আজকে আমি তাড়াতাড়ি খেয়ে ফেলছি আমার অনেক দিনের ইচ্ছা ছিল রিয়া কাঁচামরিচ খাবে আজকে সেই দিনটা আসছে আল্লাহ অনেক শুকরিয়া কাঁচামরিচ আমার লিপস্টিক আমার গ্লাসের উপরে দেখেন কাঁচামরিচ কিভাবে খায় কিভাবে খায় তুমি জানো না এখন রে সবগুলা কাঁচামরিচ খাবে কি আমি জানি সবগুলা খাইলে ওর অবস্থা অনেক খারাপ হয়ে যাবে তাই আমি তো গাইজ একটা কথা বলে রাখি আপনারা কেউ কিন্তু আমাদের এই ইফেক্ট গুলা দেখে কিছু বলবেন না কারণ আমরা তো তেমন সুন্দর না এই ইফেক্ট মেয়েরা সুন্দর হইতাছি ডোন্ট মাইন্ড ওমা আমার লিপস্টিক ওমা ওমা সো এখন রিয়া মরিচ খাবে খাও আমি যেগুলা বেছে বেছে দিব ওইগুলা খাইতে হবে আমি এখানে আমি খাইতে পারি তো তোমার দিতে হবে আচ্ছা ঠিক আছে এখানে কয়টা মরিচ আছে আমি গনে নিই না লাগবে না লাগবে না লাগবে না আমি কয়টা আছে গনে নিই 1 2
5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 এখানে 17টা মরিচ আছে। 17টা তো খেতে পারবে না। 17টা আহারে গান আসতেছে। আমি হলো তো এই জায়গায় আছি। যাই হোক, এখন আমি ওকে বেশি তো খাইতে পারবে না, 5টা মরিচ খাইতে বলবো। কয়টা? 5টা। অনলি 1 5 5 5। তারপরে শুরু করি। আচ্ছা যাই হোক, আজকেও একটাই খাবে, কারণ 5টা খাওয়া পসিবল নয়, সেটা আপনারা জানেন। আর আর হ্যাঁ, আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব কেন করেন না? সমস্যা কি? তোর মতো কিছু মানুষের মাথায় মিল্কি ব্যারাম আছে, ঠিক আছে? সো তারাই মেবি সাবস্ক্রাইব করতে চায় না আমাদের চ্যানেল। প্লিজ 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 আমাদেরকে সাবস্ক্রাইব করুন, আর আমাদের ভিডিওতে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার। তা এখন রিয়া মরিচ খাও। এই লালটা ছোট, একদম সবচাইতে ছোটটা, এই যে দেখেন, একদম সবচাইতে ছোট মরিচটা দিছি। সোজা একটা মরিচ নেই যে সোজা মরিচ এরকম না। এরকম। ও আচ্ছা, না, এটা একদম সবচাইতে ছোট। এই যে দেখতে সবচাইতে পাচ্ছেন। ছোট তো এটাই। এই কি না, এটা খেলে আরে এটাই এটা খেলে হতো না, এটাই খেতে হতো সবার সামনে দিয়ে, এইটাই খেতে হতো। ওকে, চলো। আজকে রিয়া মরিচ খাবে, আজকে রিয়া মরিচ খাবে। নে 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 মরিচ খাই। ও আচ্ছা, আমি পারি না, তুমি খেয়ে আমার দেখো। দাঁড়া দাঁড়া। আচ্ছা শুরু কি করতাম না? এখন তো গাইজ, আশা করি আজকে আমাদের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্ত। সবাই সাবধানে থাকবেন, এখন দেশের অবস্থা বেশি ভালো না। সবাই অনেক সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। কথা বন্ধ করে আমার দিতে বল। এইখানে আমাদের সবার বড় আম্মু বসে আছে, বসে বসে আমাদেরকে পাহারা দিতেছে আমরা কেমন ভিডিও বানাইতেছি। তো গাইজ, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর নেক্সট আপনারা কেমন, তুই কিছু বল, বলে শেষ কর আজকের ভিডিওটা। যাও যাও। বল আপনি। রিয়ার অবস্থা এখন এমন। আপনাদের জন্য এত কিছু করলাম, তারপরে আমি সবকিছুই খেয়ে আপনাদের জন্য আজকে এত কিছু করলো, মরিচ খাইলো। প্লিজ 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 আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট দিন প্লিজ, সবার কাছে অনুরোধ। আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো নেক্সট ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত আপনারা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।